গুড মর্নিং ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই ব্লগ লিপিকাস ব্লগ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজ হলো স্যাটারডে 29 জুলাই। তো সকালে উঠেছি অনেকক্ষণ, উঠে এদিক ওদিক ঘোরাফেরা করতে, ছুটির দিন হলে যা হয়। তো এখনো সবাই শুয়ে আছে, তো ভাবলাম এসে আপনার ব্লগটা স্টার্ট করি। তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ব্লগটা। এখন বানাবো চা, বানাবো সকালবেলা চায়ের আগে ভাবছি একটু গরম জল খেয়ে নিই, চা বানাবো। মেয়ে উঠিনি এখনো। তো আজকে সকালে অনেক সকাল সকাল উঠেছি, উঠে ভাবছি একটু ডাস্টিং করি, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত হচ্ছে, কিন্তু তাও ঘরে এত ধুলো ধুলো। ডাস্টিং ডেলি আমি করি, একটু একটু উপরে উপরে, ভালো করে করতে পারি না। ছুটির দিনটা একটু ডাস্টিংটা ভালো করে নিই। তো সারা ঘরে ডাস্টিংটা আমি করে নিচ্ছি। দেখুন, সকালে যখন সবাই ওঠেনি, তো এই ফাঁকা সময়টা, অবসর সময়টা আমি একটু কাজে লাগাই। তো বেলা হয়ে গেলে কাজ বেড়ে যায়, নানা রকম কাজের চাপ চলে আসে, তখন আর এই ডাস্টিংগুলো হয় না। তো দেখুন, এই ঘরটার আমি ডাস্টিং করে নিলাম, ভালো করে কলিং দিলে মুছে নিলাম কাজ টাজগুলো। এবার বিছানাটা পরিষ্কার করে নেবো, করে ঘরটা এই করে সব ঝেড়ে টেড়ে নেবো। তারপরে যাবো রান্নাঘরের কাজ করতে, কারণ একবার রান্নাঘরে ঢুকে গেলে দেখবে সারা ঘরের কাজগুলো পড়েই থাকে, আর সেগুলো তারপরে রান্না করে আসার পরে তারপরে সেগুলো ঘরে করে উঠতে ইচ্ছা করে না। তো সেই জন্য আগে এগুলো করে নিলাম। জলগুলো ভরে নিই, বোতলে জলগুলো সকালবেলা ভরে রাখলে সকালে ডাস্টিংটা করে নিলাম, একটা কাজ হয়ে গেল। এবার একটু চা খাবো, তাহলে তো আমি জলটা ভরে নিই। মেয়ে ওঠেনি, মেয়ের শরীরটা খুব একটা ভালো না, কালকে জ্বর মতন হয়েছিল, তারপর রাত্রেবেলা বৃষ্টিতেও দিয়েছিল, তো ওই যে শরীরটা ভালো লাগছে না। আজকে এখনো উঠাইনি, একটু পরে উঠাবো, চাটা বসিয়ে ডালবো। চালটা ধুয়ে রাখি, চালটা একটু ধুয়ে রাখলে চালটা ভালো হয়, ভাতটা ভালো হয়। চালটা ভালো হয় বলছি, ভাতটা ভালো হয়। তো যে চালটা ধুয়ে রাখি। রান্নাঘরে একটু পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার না করলে কাজ করতে ইচ্ছে করে। তো চাটা হয়ে গেছে, এবার চাটা হয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনের চা হয়ে গেছে। মেয়ে এখন ওঠে, জন্য পরে ভিডিও করতে করতে একটু বন্ধ করে দিলাম, কারণ বাড়ির মালিক আসছিল, তো সবার সামনে একটু কথা ভয়েস দিতে একটু অসুবিধাই হয়। তো চলুন চাটা খেয়ে আসি, তাহলে আবার ভিডিও করবো। আজকে আনারস নিয়ে বসছি, আনারস কাটতে বসছি, খুব ঝামেলার কাজ আনারসটা, সেটা ছুটির দিনটা এবার প্রেফার করেছি। তো আজ বটি নিয়ে বসে পড়ছি। বাইরের দিকে কাঁচা, কিন্তু ভিতর দিকে পেকে উঠছে। আনারসে এরকমই হয়, বাইরে থেকে বোঝা যায় না, বাইরে থেকে মনে হচ্ছে কাঁচা কাঁচা, কাটছি না, ভিতর থেকে আনারস দিয়ে কি বানাই আজকে। আনারসের রায়তাটাও ভালো লাগে, চাটনিটাও ভালো লাগে। বটি নিয়ে বসছি, তো বটি নিয়ে বসলে সবজি কাটতে খুব ইচ্ছা করে। একটা বাটি তো ভাবছি আজকে দুপুরে একটা হচ্ছে চিলি চিকেন করবো, তো তার জন্য হচ্ছে পেঁয়াজ আর রসুনটা ছাড়িয়ে না, তো চিলিগুলো বেশি কিছু লাগবে না, ক্যাপসিকাম নেই, হাজবেন্ডকে বলেছি নিয়ে আসবো বাজার থেকে। তো চলুন ছাড়িয়ে নিই। ছুটির দিনটা আসলে পরেই মানে নানা রকমের এক্সট্রা কাজ বেড়ে যায়। তো তার মধ্যে এক্সট্রা কাজের মধ্যে হলো ফ্রিজ পরিষ্কার করা। এটা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে করি, কারণ যখন সপ্তাহে সে যখন বাজারে দেখি ফ্রিজে সবজি আনার সময় হয়ে যায় বা মাছটা আনার, তার আগেই ফ্রিজটা পরিষ্কার করি, তাহলে কি ফ্রিজটা পরিষ্কার থাকে, কোনো রকম দুর্গন্ধ হয় না। আর ফ্রিজের মধ্যে আমি জিনিসগুলো দেখুন রাখেন কী করে, সজনে ডাঁটাটাকে ভালো করে কাপড়ে ভিজে কাপড়ে ভিজিয়ে রাখি। আর নানা রকমের যে সবজিগুলো থাকে সেগুলো এয়ারটাইট ডাব্বার মধ্যে আলাদা আলাদা করে ভাগ করে রাখি, তাহলে কী হয়, সেগুলো নষ্ট হয় না। কারণ এখন বর্ষাকাল, একেতেই সব সবজির মধ্যে জল দিয়ে রাখা হয়, তো ঘরে আনলে বেশি দিন থাকে না, টাটকা থাকে না। তো এভাবে গুছিয়ে রাখলে সারা সপ্তাহে খুব সুন্দর সবজিগুলো সতেজ থাকে। আমার মতন আপনারাও এরকম করে দেখবেন,
সত্যি সবজি 1 সপ্তাহ কেন 10 দিন 15 দিনও পর্যন্ত সবজি ভালো থাকে, টাটকা থাকে। তো এই জন্য মাঝে মাঝে তার অনেক সময় হয় যে এয়ারটাইট ডাব্বার নিচে আমি অনেক সময় কাপড় দিয়ে দিই, তাহলে কি হয় এই জলগুলো যে হয় সেই জলগুলো ওর মধ্যে সব করে যায়। চলুন এইভাবে আমি করি, আপনারা কীভাবে সবজি সংরক্ষণ করেন প্লিজ আমাকে জানাবেন কমেন্টে, তাহলে আমার ভালো লাগবে। যেটা আমি না জানি সেটা আমি শিখে নিতে পারবো আপনাদের থেকে। তো চলুন ফ্রিজটা পরিষ্কার করে নিলাম একে একে, তারপর পরিষ্কার করার পর সে জিনিস জায়গায় রাখলাম গুছিয়ে। তো বেশ গুছিয়ে রাখলে খুব সুন্দর, নিজেরও মনটা খুব ভালো লাগে যে পরিষ্কার কাজের জিনিস জায়গায় থাকে, আর যখনই দরকার হয় সেটা আমি পেয়ে যাই। তো এইভাবেই আমি আমার ঘর পরিষ্কার রাখি যতটুকু পারি। হয়তো বলবেন যে পুরো ঘর এত টিপটপ না, কী করবো, নিজের বাড়ি না, আর ইচ্ছা থাকলেও উপায় নেই। সকালে জল খাবার আজকে হালকা কিছুই খাবো, কারণ দুপুরে একটু রিচ খাবার করবো, সেই জন্য আজকে দেখুন ছাতু গ্লাসের মধ্যে ছাতু নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটু বিট নুন আর একটু লেবু দিয়ে নেবো। তাহলে দেখবি এটা বেশ শরবত হয়ে গেলে, ছাতুর শরবত। এটা বেশ টেস্টি অ্যান্ড হেলদি আর শরীরের জন্য খুবই ভালো। অনেকের মধ্যে পেঁয়াজ দেয়, কিন্তু আমি পেঁয়াজ দিলাম না, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা আমি একদম সহ্য করতে পারি না। ছুটির দিনে টুকটাক কাজগুলো বেশি থাকে বড় কাজের থেকে। তো এই বিস্কুট টিস্কুট এগুলো ঢেলে রাখলে সারা সপ্তাহে কাজে লাগে, আর একভাবে রাখা যায় না। এক জায়গায় যদি রাখি না, মেয়ে উঠতে বসতে সারাদিন খাবে, মেয়ে আর মেয়ের বাবা। তো 4টে নিয়ে নিলাম, যেহেতু নাচের ক্লাসে যাবো তার জন্য 4টে আলাদা করে সরিয়ে রাখলাম, আর বাদ বাকিটা এখানে সরিয়ে রাখলাম। কাজ করতে করতে খেয়ে নিচ্ছি, কারণ বসে বসে খাওয়ার সময় হয় না। আর একটু খেজুর খাচ্ছি, হাজবেন্ড ধুয়ে দিয়ে গেল তাই, তো খেজুর পড়েই থাকে কেউ খায় না, ধুয়ে দিলে পড়ে খায়। হ্যালো ফ্রেন্ড, আজকে আমি বানাচ্ছি পাইনাপেল রায়তা। তার জন্য যা লাগবে দইটা ঢেলে নিলাম, এটাকে একটু ফেটিয়ে নেবো দইটাকে। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, 1 চামচ চিনি দিয়ে দেবো, আর স্বাদের জন্য একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার আর কিছুই না, এর মধ্যে কেটে রাখা পাইনাপেল, ছোটো ছোটো করে কেটে রেখেছি, পাইনাপেলগুলো অ্যাড করে দেবো। অ্যাড করে এটাকে আবার একটু মিক্স করে নেব। উপর দিয়ে একটু চাট মশলা স্প্রেড করে দেবো। আর একটু কালো বিট নুন দিয়ে দেবো। এগুলো সব টেস্টের জন্য, ফ্লেভারের জন্য। ব্যাস আমার পাইনাপেল রায়তা রেডি। এটাকে ফ্রিজে রেখে দেবো, আর খাওয়ার সময় বের করবো। তাহলে কি হয়, পাইনাপেলের যে জুসটা এটা বেরিয়ে এর মধ্যে রায়তার মধ্যে ফেলে যাবে এবং এটা টেস্টটা আরও ভালো হবে। রান্নাটা বসিয়ে দিলাম, 11টা বাজতে চললো। এই দেখুন একটুখানি ঘি লেগে রয়েছে, এই জন্য আমি জলের মানে ভাত বসিয়েছি, তার উপরে ঘিটা দিয়ে দিলাম, ঘিয়ের কয়টা। আর একটু কাঁকরোল ভেজে নেবো। কচুটা একটু গ্রেট করে নিচ্ছি, আপনি কচু গ্রেট করে রান্না করবো, কচু বাটা আর কি করবো। তো ছুটির দিনে এইগুলো কাজগুলো একটু রান্না করতেও ভালো লাগে, কারণ অন্যদিন উইকডেজে না এত তাড়াহুড়োতে এইসব ছোটো ছোটো রান্নাগুলো, আগেকার দিনের রান্নাগুলো হয় না। তো একটা তাই ভাবছি একটু সময় নিয়ে করি। আজকে চিলি চিকেন বানাবো। চিলি চিকেনটা মেয়ে খুব পছন্দ করে, আর সেই জন্য আমি সেদিনকে মাংস রান্না করেছিলাম, মাংসের সলিড পিসটা রেখে দিয়েছিলাম চিলি চিকেন করতে। সলিড পিসটাকে এখন বোনগুলোকে বাদ দিয়ে এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নেবো। আর এটার মধ্যে নানা রকমের মশলা যেগুলো যা যা লাগে ম্যারিনেট করতে, সেগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো। যেমন সোয়া সস, হলুদ, গরম লঙ্কার গুঁড়ো, সোয়া দিয়ে ম্যারিনেট করে নেবো। ভাজাটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে এই কচু বাটাটা করে নেব। একটা রসুন, আজকে একটু রসুন দেবো, 1 কোয়া রসুন, একটা রসুন। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে করে নেব।
কচুরিতে না একটু তেল না দিলে টেস্ট হয় না, তেল বেশি লাগে। একটু নুন দিয়ে দিই, হলুদ দিয়ে অল্প আছে নেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে কচু বাটা। আর এর মধ্যে না একটু স্বাদ মতন একটু নুন দেবো। সামনে থেকে দেখাচ্ছি। মাংস ম্যারিনেট করে এসে আধা ঘন্টা রাখতে হবে, সেই জন্য সেই ফাঁকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিলাম। জামা কাপড় কারণ এক মেঘলার সময় না জামা কাপড় সকাল সকাল না কাচলে শুকাতে চায় না। আর ওয়াশিং মেশিনে আমি কাচি না, আপনারা জানেনই, খুব মানে দরকার না পড়লে ওয়াশিং মেশিনটা আমি ইউজ করি না। তো আমার ভালো লাগে না, আমার হাতে কাজটি ভালো লাগে, মনে হয় এটা পরিষ্কারও হয়। তো যাই জন্য জামা কাপড় তাড়াতাড়ি করে মেলে নিচ্ছি, যাতে এখন বাইরে দেখতেই পাচ্ছেন তো রোদ নেই, একদম মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, এখনকার বৃষ্টিটা ঠিক বোঝা যায় না, হঠাৎ এই দেখলো রোদ, এই বৃষ্টি চলে আসে, তো মেঘ বৃষ্টির খেলা আর কি। তো এই জন্য ভাবছি রান্নার জামা কাপড় তাড়াতাড়ি করে ধুয়ে মেলে দিলাম, তাতে করে তাহলে শুকিয়ে যাবে, উল্টে পাল্টে দিলে বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। না সকালে একটু অল্প ভিজা থাকলে ঘরের পাখার তলায় মেলে দেবো, ব্যাস। চিলি চিকেন যা লাগে সেগুলো আমি সব কেটে নিচ্ছি। দেখুন এখানে পেঁয়াজ চৌকো চৌকো স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে রসুনগুলোকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাও কেটে করে নিয়েছি। তো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে রান্নাটা করতে খুবই সুবিধা হবে। তো রান্নার রেসিপিটা আমি এখানে দেখাচ্ছি না, ওটা আমি আলাদা করে একটা ভিডিও করবো। মোটামুটি ম্যারিনেট করার মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভেজে নেবো, ভেজে চিলি চিকেনটা করে নেবো। আর এর পুরো রেসিপি দেখতে হলে আমি এর জন্য আলাদা একটা ভিডিও আমি করবো 1-2 দিনের মধ্যেই, সেটা আপনারা চিলি চিকেন রেসিপিটা পুরো পেয়ে যাবেন। এর মধ্যে আমি দেখালাম, কারণ এটা ডেইলি ব্লগ, এর মধ্যে পুরো রান্নাটা দেখলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর এটার মধ্যে সেই রেসিপিটা পুরো দেখাচ্ছি না। তাও বলে দিলাম এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে এগুলোকে ভেজে নেবো এবার। দেখুন আমার চিলি চিকেন রেডি, পুরো সিম্পল ভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, এটা খুবই ইজি এবং সহজ। তো আশা করছি রান্না কমপ্লিট, এখন বাজে 12টা, রান্না কমপ্লিট হলো। এই যে বানানো ভাত আর একটু ছোলা মটর ভেজানো ছিল, মটর দিয়ে একটু ঘুগনি করে রেখেছি বিকেলে খাবারের জন্য, আর একটু কাঁকরোল ভাজা, কচু বাটা, আর সবচেয়ে ফেভারিট চিলি চিকেন, আর রায়তা ফ্রিজে রাখা আছে, খাওয়ার সময় দেখাবো। সংসারের সবচেয়ে বড় কাজটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে, এখন কিচেনটা খুব ক্লিন করে আমি যাব, ঘরটা মোছা বাকি আছে, আর জামা কাপড় কাচা হয়ে গেছে, আপনার দেখা শেয়ার করলাম। চলুন দেখতে থাকুন আমার ভিডিও, ভালো লাগলে আপনি লাইক করবেন। এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম, এটা এসছে মামা। এর আগে মামাতে আমি একটা শ্যাম্পু অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম সিরাম। তো সিরামটা আমি এখন ব্যবহার করিনি, ইউজ করিনি, তো শ্যাম্পুটা আমি ইউজ করি, শ্যাম্পুটা আমি সত্যিকারে খুবই ভালো। তো ওই জন্য আজকে শ্যাম্পু আর একটা কন্ডিশনার এসছে। তো এবার ভাবলাম তাহলে অয়েলটাও ইউজ করি, তো অয়েলটা এসছে, দেখা যাক কেমন এসছে। তো ওপেন করছি এটাকে, দেখি ভিতরে কি আছে জাদু মন্ত্রের। ওপেন হচ্ছে, দুটো আছে, একটা আমার জন্য, একটা আমার স্কুলের কলেজের জন্য, দুটো প্রোডাক্ট, একটা খুলি, আমারটাই খুলি, কত র্যাপ করে দিয়েছি। এই যে হেয়ার অয়েল, এটা হেয়ার অয়েল উইথ অনিয়ন অয়েল অ্যান্ড রেড সি ফর হেয়ার ফল কন্ট্রোল। দেখি লাগিয়ে, অনেক কিছু তো লাগিয়ে দেখলাম, এটা লাগিয়ে দেখি।
এটা 250 গ্রাম, এটার দাম আছে 599 টাকা। তো আমার অফারে পড়েছে এটা ওই 350 টাকার মতন, 355 টাকার মতন পড়েছে। সরি 450, 450 টাকার মতো। আরেকটা ওটাও চেক করে নিই, যেটা আরেকজনের আছে সেটাও চেক করি সেম নাকি। এখন ভাই 4:15, এখন আমি যোগা ক্লাসের দিকে যাচ্ছি। আজকে ভাবছিলাম যাবো না, যেহেতু সিআর পার্কে যেতে হবে, তো সিআর পার্কে 4:30 থেকে ক্লাস, ভাবলাম যাই। সকালে তো অনেকটা বেলা করে উঠেছি, আর একটা রুটিনের মধ্যে থাকবে। একবার যদি ছেড়ে দিই না, একেদিন শুক্রবার যাওয়া হয়, শনিবার যাওয়া হবে, তো 2-3 দিন অফ হয়ে যাবে, তো সোমবারে আমরা যেতে মুড করবে, ইচ্ছা করবে না। তো যাই, চলেই যাই, ঘুরেই আসি, এখন তো ঘুমাবো না। তো এবার রেডি হয়ে গেছি, এসে এখন বেরোচ্ছি আবার যাচ্ছি আবার সিআর পার্কে। ভালো ডিউটি, দৌড়াতে আর ইচ্ছা করে না, সারা সপ্তাহে 6টা বেজে গেছে, ইচ্ছা করে না, করে বেরোচ্ছি। যদি ফাংশনে দিয়ে ক্লাস নিয়ে যেতেই হবে, তো ম্যাডাম খুব রাগ করে। তো আমরাও যাচ্ছি, আমার পেছনে ফ্রেন্ড আছে শাশ্বতী, আর শাশ্বতীর মেয়ে রিশা, তো সবাই যাচ্ছি আমরা সিআর পার্কে। আবার এখন কটা বাজে? রাত্রি 9টা বাজে। এই আসলাম আমরা সিআর পার্ক থেকে। আজকে বৃষ্টি হয়নি, ওয়েদারটা ভালো আছে মোটামুটি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এটুকুই। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার ভিডিও। বাই বাই, গুড নাইট।